হাই, অল গুড। অল গুড। মণিকান্তপুরের সিংহরায়তের বাড়ি, 350 বছরের পুরনো। বলো, সে তো সম্রাট শাহজাহানের সময়কার। শোনাতে চলো, ঘুরে আসি। হিস্ট্রির প্রফেসর সুবর্ণ সেন বিলেতে পড়িয়ে এই দেশে ফিরলেন। সুবর্ণ সেন মানে আমার সোনাদা। নমস্কার। আমি ঝিনুক, কম্পারেটিভ লিটারেচার নিয়ে পড়ছি। এসে ফিরে ইতিহাসে কাঞ্জেই পাতা অমনে খুলল এক রহস্য খাতা। সে খাতায় এলোমেলো আঁকিবুকি টান, আজকের সাথে জুড়ে যান শাহজাহান। মুঘল ঘরে যে ধন আছে, সিংহ বাড়িতেও সে ধন আছে। বাদশাহী খাজানা এই বাড়িতে? না, ইয়াকি মারার একটা আছে তো, এরকম একটা সিরিয়াস জিনিস নিয়ে এমনিতে রাতে আমাকে উঠতে হয়। অ্যাডভেঞ্চার বাবা, তাও আবার যক্ষ বুড়িতে। এখানে অনেকেই এই বাড়িটাকে ভূতের বাড়ি বলে। দেখেছো? না, আমি কখনো দেখিনি। ব্যাস হলো। অ্যাডভেঞ্চার জিনিসটা না দিনকে দিন কমে যাচ্ছে, বাট বি কেয়ারফুল। আমি সাঁতার জানি না। লাগবে না, যা হাবুডুবু খাচ্ছিস এমনিই শিখে যাবে। আমরা ছাড়া আরো কারোর কাছে সিংহরায় বাড়ির রাজকোষের খবরটা আছে। অসানন্দা হাতের লক্ষ্মী কখনো পায়ে ঠেলতে নেই, সবকিছু মিলে টিলে। বুঝছিস? সোনাদা গুপ্তধন থাক না থাক, পাই না পাই এর বদলা কিন্তু নিতেই হবে। রাত বাড়ছে। কে ওখানে?